হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু জব আপডেট ইউটিউব চ্যানেল। ফাইনালি আরআরবির তরফ থেকে জারি করে দেওয়া হলো আরআরবি গ্রুপ ডির রেজাল্টের ডেট। আরআরবি রাঁচির অফিসিয়াল ওয়েবসাইট থেকে গ্রুপ ডির রেজাল্ট ডেট তোমরা দেখে নিতে পারো। চলো তবে দেখে নেওয়া যাক যে তোমাদের রেজাল্ট ডেট কবে। দেখো এখানে বলছে নোটিস অন সিবিটি রেজাল্টস রিগার্ডিং শর্ট লিস্টিং অফ ক্যান্ডিডেটস ফর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। সিবিটি অফ অ্যাপ সিএন ওয়াজ হেল্ড ইন মাল্টিপল ফেজেস ফ্রম 17/08/2022 to 11/10/2022। অর্থাৎ তোমাদের 17 তারিখ থেকে 17ই আগস্ট থেকে 11ই অক্টোবর পর্যন্ত তোমাদের গ্রুপ ডি পরীক্ষা সংগঠিত হয়েছে এবং সেই পরীক্ষার দ্য রেজাল্টস অফ সিবিটি ফর শর্ট লিস্টিং অফ ক্যান্ডিডেটস ফর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট ইজ কারেন্টলি আন্ডার প্রসেস অ্যান্ড দ্য রেজাল্টস আর টেন্টেটিভলি শিডিউল্ড টু বি পাবলিশড ইন দ্য অফিসিয়াল ওয়েবসাইটস অফ আরআরবিস অন অর বিফোর 24/12/2022। মানে তোমাদের 24শে ডিসেম্বরে অথবা 24শে ডিসেম্বরের আগেই কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে। ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান ঘটলো এতদিন পরে। তাহলে তোমরা এখন থেকেই তোমাদের মাঠ শুরু করে দাও। আশা করি তোমরা সবাই শুরু করেও দিয়েছো। তাই তোমাদের রেজাল্ট কিন্তু 24 তারিখে আসতে পারে বা 24 তারিখের আগেও চলে আসতে পারে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন বাটনটি অবশ্যই অন করে রাখো।